জয় ঠাকুর। আজ ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ মুখ নিঃসৃত কিছু বাণী আমি পাঠ করে শোনাচ্ছি। ঠাকুর নিরাকারবাদীদের ও সাকারবাদীদের সমান চক্ষে দেখিতেন। তাহাদের কিরূপে ধ্যান করিলে সহায়ক হইবে বলিয়া দিতেন। বলিতেন, দেখ, আমি তখন ভাবতুম ভগবান যেন সমুদ্রের জলের মতো সব জায়গা পূর্ণ করে রয়েছেন, আর আমি যেন একটি মাছ, সেই সচ্চিদানন্দ সাগরে ডুবছি, ভাসছি, সাঁতার দিচ্ছি। আবার কখনো কখনো মনে হতো আমি যেন একটি কুম্ভ, সেই জলে ডুবে রয়েছি, আর আমার ভিতরে বাহিরে সেই অখণ্ড সচ্চিদানন্দ পূর্ণ হয়ে রয়েছেন। আবার বলিতেন, দেখ, ধ্যান করতে বসবার আগে একবার একে ভেবে নিবি, একে অর্থাৎ আপনাকে দেখাইয়া। কেন বলছি? এখানকার উপর তোদের বিশ্বাস আছে কিনা? একে ভাবলেই তাকে মনে পড়ে যাবে, তাকে অর্থাৎ ভগবানকে। ওই যে গো, যেমন গরুর পাল দেখলেই রাখালকে মনে পড়ে, ছেলেকে দেখলেই তার বাপের কথা মনে পড়ে, উকিল দেখলেই কাছারির কথা মনে পড়ে, সেই রকম। বুঝলি কিনা? মন নানান জায়গায় ছড়িয়ে থাকে কিনা? একে ভাবলেই মনটা এক জায়গায় গুটিয়ে আসবে, আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যান লাগবে। এই জন্য বলছি। আবার বলিতেন, যাকে ভালো লাগে, যে ভাব ভালো লাগে, একজনকে বা একটাকে পাকা করে ধর, তবে তো আঁট হবে। সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? ভাব চাই, একটা ভাব নিয়ে তাকে ডাকতে হয়। যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। ভাবিলে ভাবের উদয় হয়। ভাব চাই, বিশ্বাস চাই, পাকা করে ধরা চাই, তবে তো হবে। তবে কি জানো? ঈশ্বরের সঙ্গে একটু সম্বন্ধ পাতানো, এরই নাম। সেইটা সর্বক্ষণ মনে রাখা। যেমন তার দাস আমি, তার সন্তান আমি, তার অংশ আমি, এই হচ্ছে পাকা আমি, বিদ্যার আমি। এইটি খেতে শুতে বসতে সব সময় স্মরণ রাখা। আর এই যে বামুন আমি, কায়েত আমি, অমুকের ছেলে আমি, অমুকের বাপ আমি, এসব হচ্ছে অবিদ্যার আমি। এগুলোকে ছাড়তে হয়, ত্যাগ করতে হয়। ওগুলোতে অভিমান অহংকার বাড়িয়ে বন্ধন এনে দেয়। স্মরণ মননটা সর্বক্ষণ রাখা চাই। খানিকটে মন সব সময় তার দিকে ফিরিয়ে রাখবে, তবে তো হবে। একটা ভাব পাকা করে ধরে তাকে আপনার করে নিতে হবে, তবে তো তার উপর জোর চলবে। এই দেখ না, প্রথম একটু একটু ভাব যতক্ষণ, ততক্ষণ আপনি, মশাই ইত্যাদি লোকে বলে থাকে। সেই ভাব যেই বাড়ল, অমনি তুমি তুমি, আর তখন আপনি টাপনিগুলো বলা আসে না। যেই আরো বাড়লো, আর তখন তুমি টুমিতেও মানে না, তখন তুই মুই। তাকে আপনার হতে, আপনার করে নিতে হবে, তবে তো হবে। জয় ঠাকুর। প্রণাম।